আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই হাসান ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা। আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরামরণ খোলা হাটের পূর্বাশে বাসা। দর্শকদের মধ্যে আজকে আমি 7টা বকনা দেখাবো, তার মধ্যে 2টা লট করে দিচ্ছি। এটা আপনার প্রথম লটের 4টা থাকবে, দ্বিতীয় লটে থাকবে 3টা। আচ্ছা, তো যে কোনো সময় আসলে বকনা পাবেন? যে কোনো সময় আসলে আমার কাছে ইনশাআল্লাহ সব সময় সেফ জোনের বকনাগুলো পাবে দর্শক ভাই। আচ্ছা, তো হাসান ভাই চলুন তাহলে আজকে যে বকনা বাচ্চাগুলি দর্শকদের দেখাবেন আমরা পর্যায়ক্রমে দেখেন। চলেন দেখেন। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নেই, আর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। হাসান ভাই, শুরুতে 1 নম্বর এই বকনাটা জাতন বসতে এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটির, যেগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আমি কি বলবো। আচ্ছা চলো আবার একটু মাথাতে। হ্যাঁ, মাথাটা দেখেন কতটা ছোট, গোলগাল মাথা। আচ্ছা, কানটা দেখেন, কানটা ছোট ভাই। নাভি কম্বলগুলো লক্ষ্য রাখবেন। নাভি কম্বল নয়, নাভি কম্বলটা গল কম্বল দেখছেন, চিকন সরু গলা। মাথাটা দেখান ভাই, এটা ডাবল বডির বাচ্চা। এদিকে নাভি দেখা যাচ্ছে না, এইভাবে লক্ষ্য রাখবেন। তো অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। আপনাদের অভিজ্ঞতা না থাকলে, যাদের অভিজ্ঞতা আছে আমি আবার বলছি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। মাথা থেকে পেছন সাইডটা একটু দেখেন একবারে ভাই স্ট্রেট সমান করে দেখেন। আচ্ছা ঠিক আছে, একটু নিচের দিকে পায়ের দিকে দেখি। নাচগুলাও খাটো আছে, পুরো থাকে এই শীতের সিজনে। হ্যাঁ, এগুলো দেখে নেবেন। মুখ থেকে লালা পড়ে বা পায়ে সমস্যা থাকে, এই ব্যাপারগুলো দেখে শুনে নেবেন। অবশ্যই দেখে নেবে ভাই। ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, 4টা নিপুল ভাই 4 জায়গায় আছে, দর্শক ভাই দেখে নিতে পারবে। নিপেল ঠিক আছে, 4টা নিপুল, ছোট বাচ্চা 4 জায়গায় আছে ভাই। নিপেল 4টা ঠিক আছে। হাসান ভাই, 1 নম্বর এই বকনাটার বয়সটা কেমন হবে? এখানে 4টা বকনা দেখাবো, 4টা আপনার এভারেজ 8 মাস করে বয়স আছে ভাই। আচ্ছা, হয়তো কিছু কম বেশি আছে, হালকা কম বেশি হবে আর কি, এভারেজ 8 মাস ধরা যাবে। তাহলে হাসান ভাই, 1 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন? এখানে 4টা লট করে দেবো ভাই। আচ্ছা, কত করে? এটা আপনার ৬৮,৫০০ টাকা করে লট থাকবে, 2,70,000 টাকা দাম পড়বে এই লটে। আচ্ছা, তো বন্ধুরা তাহলে এটা দেখছেন আপনারা ৬৮,৫০০ টাকা লটে 1 নম্বর বকনা দেখলেন। ৬৮,৫০০ টাকা বাচ্চাগুলো দেখবে দর্শক ভাই, আসলে জাত মান কোয়ালিটি দেখে নিন। চলুন আমরা পরবর্তী বকনাগুলো দেখি। তারপরে দেখছেন ৬৮,৫০০ টাকা লটে, এটা 2 নম্বর বকনা। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন ঘুরে দেখি। 2 নম্বরে এটা যখন বয়সটা বিস্তারিত, এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই, বাচ্চাটা দেখান কতটা একটা পার্সেন্টেজের বাচ্চা ভাই। এটা ভালো পার্সেন্ট হবে। হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখাবেন কত সুন্দর, ঠোঁটটা গোলাপি, কানগুলো অত্যন্ত ছোট ভাই। আমার প্রতিটা গরুর মাথা ছোট, কানগুলা ছোট আছে, মাজাটা স্ট্রেট আছে। এগুলা দর্শক ভাই দেখে শুনে নেবে, সমস্যা নাই। চলুন একটু ঘুরে দেখি। মাথা থেকে দেখেন পিছন সাইডটা অনেক সুন্দর ভাই। বাচ্চাগুলা দর্শক ভাই লালন পালন করতে পারলে আশা করা যায় এগুলা শুধু লাভই হবে ভাই, এগুলা যদি একটু পরিচর্যা করতে পারে। হ্যাঁ, নেসটা দেখেন ছোট আছে কল, আর নিপুল 4টা নিপুল ভাই 4 জায়গায়। নিপেল হ্যাঁ ঠিক আছে, 4টা নিপুল 4 জায়গায় ভাই। 2 নম্বরের বকনাটার বয়সও 8 মাস হবে আর কি। 8 মাস হবে ভাই আনুমানিক। সম্পূর্ণ সুস্থ সবল আছে দর্শক ভাই। এটা একটু লম্বা চড়া আছে, দেখছেন। আসি দেখে শুনে নিতে পারবে। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা ৬৮,৫০০ টাকা লটের 2 নম্বর বকনা। ভাইগুলো লটে নিলে এই দামটা থাকবে, সিঙ্গেলে নিলে কেউ দাম দর করে নেওয়া লাগবে, শুধু লটের জন্য প্রযোজ্য এটা। তারপরে দেখছেন এটা ৬৮,৫০০ টাকা লটে 3 নম্বর বকনা। আর একটা সুন্দর বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে এটারও। চলুন ঘুরে দেখি। হাসান ভাই, 3 নম্বর এটা জাতমান বয়সটা? এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই। বাচ্চাটা দেখাবেন, এর চামচুস অত্যন্ত লুজ ভাই। ওটা খুব শান্ত স্বভাবের, মাথাটা ছোট গোল, মানে মাথাটা গোল ছোট ভাই, গোলগাল, কানটাও ছোট। কানে দেখেন পশম, অত্যন্ত পশম। নাভি কম্বলটাও লক্ষ্য রাখেন। এই যে চামড়াগুলো দেখেন অত্যন্ত লুজ ভাই। পরিপূর্ণ সুস্থ সবল আছে এখন আল্লাহর রহমতে। মাথা থেকে পেছন সাইডটা দেখেন একবারে সমান আছে ভাই, যে জায়গাটা অনেক সুন্দর। নেসটা গোল খাটো ভাই। আচ্ছা, ওলান পালানটা দেখি। নেসটা দর্শক ভাই দেখায় দেন, অনেক খাটো। নেসটা অনেক খাটো দেখছেন, হাঁটু অনেক উপরে। হ্যাঁ, এই যে নিপুল 4টা নিপুল 4 জায়গায় আছে, দেখা দেন দর্শক। নিপেল 4টা দেখছেন, ঠিক আছে। যেগুলো শাইওয়ালের বিট থাকবে এগুলো অনেক ঝুলানো থাকবে, নিপেলগুলো বড় থাকবে শাইওয়ালের ক্ষেত্রে। হ্যাঁ, আর যেগুলো হলিস্টাইন ফ্রিজিয়ানের সাথে কোনো বিট নাই, এগুলো 4টা নিপুল 4 জায়গায় থাকবে। শাইওয়ালের ক্ষেত্রে নাভিটাও আসবে। হ্যাঁ, নাভিও আসে। তাহলে হাসান ভাই, 3 নম্বর এই বকনাটার বয়স হবে আনুমানিক 8 মাস। 8 মাস ভাই। বন্ধুরা দেখলেন এটা আপনারা ৬৮,৫০০ টাকা লটের 3 নম্বর বকনা। 3 নম্বর বকনা।
তারপরে দেখছেন ৬৮,৫০০ টাকা লটে, এটা ৪ নম্বর বকনা, এটার খাওয়া ঠিক আছে দেখছেন। চলুন বিস্তারিত দেখে নিই। হাসান ভাই ৪ নম্বরে এটা জাতমান বয়সটা বিস্তারিত। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে এই জাতীয় গরুগুলো আমাদের অনেক হাইট হয় ভাই, অনেক বড় হয়, বড় সড়ো হবে আর কি। হ্যাঁ, এগুলো অনেক গ্রোথ পাইছে, দুধ পাইছে, এগুলা ঠিক আছে, লম্বা চড়া আছে, পাত পা মোটা, আর গোটা দাঁড়ানি স্টাইলটা দেখেন অনেক সুন্দর, লম্বা চড়া বাচ্চা। এর মাজার স্টাইলটা দেখেন, ডাবল বডির যে বাচ্চাগুলো থাকে এই জায়গাটা অনেক উষার থাকে ভাই। মাথা থেকে পিছন সাইডটা দেখেন, এই জায়গাটা অনেক উষার দেখেন, মাজার পয়েন্টটা দেখেন অনেক সুন্দর। ওলান পালানটা দেখি ভাই, নিপিল ঠিক আছে নাকি হাসান ভাই? নিপিল, হ্যাঁ, নিপিলটা দেখেন, 4টা নিপিল 4 জায়গায় আছে ভাই। নিপিল ঠিক আছে, হ্যাঁ 4টা নিপিল 4 জায়গায় আছে, 4টে আছে, হ্যাঁ ঠিক আছে, সুস্থ সবল বাচ্চা এগুলো। তাহলে হাসান ভাই ৪ নম্বর বকনাটার বয়স হবে 8 মাস। 8 মাস ভাই। বন্ধুরা এটা দেখলেন আপনারা ৬৮,৫০০ টাকা লটের 4 নম্বর বকনা। জি। আপনারা লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে ৬৮,৫০০। হ্যাঁ, সিঙ্গেল নিলে এগুলোর দাম হয়তো বাড়তে পারে ভাই। সেই ক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। বন্ধুরা এখানে আপনারা 4টি বকনা দেখেছেন ৬৮,৫০০ টাকা লট, অর্থাৎ 4টি বকনা লট ধরে নিলে দাম আসবে ৬৮,৫০০ টাকা করে প্রতিটি বকনা। 2,70,000 টাকা। আর যদি আপনারা আলাদাভাবে নিতে চান সেই ক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। জি। হাসান ভাই এর পাশে 3টা বকনা দেখছি, এটা কত লট রাখছেন? এখানে 55,000 টাকার লট রাখছে ভাই। 55,000 টাকা হ্যাঁ, লট। পার পিস 55,000 টাকার দাম। তাহলে বন্ধুরা এটা দেখছেন আপনারা 55,000 টাকা লটে 1 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। জাতমান বয়সটা ভাই? এটা একটা আপনার রেড ফিজিয়ান। দর্শক ভাইরা দেখাবেন, সর্বোচ্চ একটা হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চাটা অনেক গ্রোথ সম্পূর্ণ ভাই। আচ্ছা, বাচ্চাটা মাথাটা দেখেন ছোট মাথা গোল, হ্যাঁ মাথাটা ছোট, অনেক সুন্দর মাথা, অনেক সুন্দর। কানগুলা দেখেন কতটা ছোট, ঠিক আছে। চলুন ঘুরে দেখি। মাথা থেকে দেখেন, হ্যাঁ দেখুন মাথাটা অনেক অনেক সুন্দর, মাথাটা গোল, নেসটা খাটো আছে আপনার। এই যে 4টা নিপুল 4 জায়গায় আছে। আচ্ছা, ওলান পালানটা দেখি। হ্যাঁ দেখেন, নিপিল ঠিক আছে, 4টে আছে। হ্যাঁ, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। হাসান ভাই এটার বয়সটা কেমন হবে? এটা আপনার আনুমানিক 7 মাসের মতো বয়স হবে ভাই। 7 মাস হবে আনুমানিক। আচ্ছা, তাহলে কত লট রাখছেন যেন এটা? 55,000 টাকা 55 পার পিস ভাই। বন্ধুরা তাহলে দেখছেন এটা আপনারা 55,000 টাকা লটের 1 নম্বর বকনা। হ্যাঁ, তারপরে দেখছেন 55,000 লটে এটা 2 নম্বর বকনা। 2 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত। এটা একটা হলস্টাইন ফিজিয়ান। দর্শক ভাইরা দেখাবেন, ঠিক আছে। খাওয়া দাওয়াটা ঠিক আছে, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ আছে ভাই। মাথা কান গলা হাত পালে যে ব্যাপারগুলো অবশ্যই আপনার নিজ অবশ্যই দায়িত্বে দেখে শুনে নেবেন দর্শক ভাই, কোনো সমস্যা নাই। এটার ওলান পালানটা দেখি ভাই। দেখা দেন দর্শক ভাই, 4টা নিপুল ভাই 4 জায়গায় আছে। আসলে ছোট বাচ্চার ওলান দেখানো সেরকম কিছু নাই, আসলে 4টা জায়গা 4টা নিপুল 4 জায়গায় আছে নাকি এটা দেখবে দর্শক ভাই। ঠিক আছে, নিপুল 4টা ঠিক আছে। হ্যাঁ, তাহলে হাসান ভাই এই বকনাটার বয়সটা হবে আনুমানিক 7 মাস। 7 মাস ভাই, এটা একটু কম হবে, এটা আপনার 6 মাস প্লাসের মতো। 6 মাস প্লাস হবে এটা। হ্যাঁ বন্ধুরা তাহলে দেখলেন এটা আপনারা 55,000 লটের 2 নম্বর বকনা। তারপরে এটা দেখছেন 55,000 লটের 3 নম্বর বকনা। তো প্রতিটি বকনা সুস্থ আছে? প্রতিটা বকনা সুস্থ সবল আল্লাহর রহমতে আছে ভাই। দর্শকরা আসবে, আসে দেখে শুনে নিতে পারবে। এটা জাতমান বয়সটা বিস্তারিত। এটা একটা হলস্টাইন ফিজিয়ান। এটা অনেক গ্রোথ সম্পূর্ণ পাইছে। এটা মায়ের দুধ পাইছে ভালো। কানটা দেখেন অনেক সুন্দর ভাই, মাথাটা ছোট গোল গাল আছে, চামড়াটা অত্যন্ত লুজ আছে। ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায় আছে। দর্শক ভাই দেখা দেন, নাচটা কল ছোট ভাই, নাচটা ছোট। হ্যাঁ দেখা দেন, সুন্দর নিপুল ঠিক আছে, 4টা দেখছেন অনেক সুন্দর নিপুল, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর নিপুল। হাসান ভাই এই বকনাটার বয়সটা কেমন হবে? এটা আপনার 7 মাসের মতন বয়স আছে ভাই। আপনার 7 মাস হবে আনুমানিক। হ্যাঁ, যে দামটা দিচ্ছে দর্শক ভাই দেখবে, দেখে জাতমান দেখে তারপরে দিবে, সমস্যা নাই ভাই। বন্ধুরা তাহলে এটা দেখলেন আপনারা 55,000 লটের 3 নম্বর বকনা।
বন্ধুরা এখানে আপনারা দ্বিতীয় লটে 3টি বক্তা বাচ্চা দেখেছেন, আর আপনারা শুনেছেন 3টি বক্তা বাচ্চার লটের দাম রেখেছেন হাসান ভাই 55,000 টাকা করে। অর্থাৎ আপনারা এই লটটা 3টা একসঙ্গে নিলে প্রতিটি বক্তার দাম আসবে 55,000 টাকা করে, আর আলাদাভাবে নিতে চাইলে সেই ক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। জি, এই 3টা ভাই আপনার 1,65,000 টাকা দাম হয়, 55,000 করে। এই 3টা একসাথে নিলে আমি 5,000 টাকা ছাড় দেবো ভাই। আচ্ছা, 3টা একসঙ্গে নিলে 1,65,000 টাকায় 5,000 টাকা ডিসকাউন্ট হ্যাঁ, পাওয়া যাবে। ডিসকাউন্ট হবে 1,60,000 টাকা দিলে। 1,60,000 টাকা। হ্যাঁ, এই 3টা বকনা নিজ দায়িত্বে আমি ক্যাশ অন ডেলিভারি পৌঁছাই দেবো ভাই। হাসান ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে আপনার। দর্শকদের উদ্দেশ্যে বলি, আসলে যেখান থেকে গরু নেবেন একটু জাতমান দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো লট, যে কোনো দর্শক ভাই নিলে আমি আপনার ক্যাশ অন ডেলিভারির 4টা যে 2টা লট থাকবে, যে কোনো লট নিলেই গাড়ি আপনার ক্যাশ অন ডেলিভারিটা থাকবে আমার। আর 7টা একসাথে নিলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, 7টা একসাথে নিলে। কেউ যদি একটা লট নেয় সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, আর যদি 2টা লট একসঙ্গে নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। জি ভাই। আচ্ছা হাসান ভাই, সময়টার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।